আজকের এই ভিডিওতে আমি অমর অন ফায়ার এবং ব্যাড ব্রাদার্স চ্যানেলের সকল ফানি শব্দ দিয়ে দেব। তার মানে গাইস, আবির ভাই এবং অমর ভাই তাদের চ্যানেলের ভিডিওতে যে ধরনের ফানি শব্দগুলা এবং ফানি সাউন্ডগুলা ইউজ করে থাকে, সেই ফানি সাউন্ডগুলো আপনাদেরকে আজকে আমি দিয়ে দেবো। তো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। গাইস, এর আগেও আমি অমর ভাই এবং আবির ভাইয়ের ব্যাকগ্রাউন্ড মিউজিকের অনেকগুলো ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওগুলা অনেক আছে যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু গাইস, আমি কিন্তু ফানি সাউন্ড নিয়ে বা ফানি শব্দগুলো নিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার ভিডিও দেইনি আপনাদের মাঝে। তো গাইস, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে অমর ভাই এবং আবির ভাই তাদের ভিডিওতে যে সকল ফানি সাউন্ডগুলা মানে হাসির শব্দগুলা যেগুলো ইউজ করে ওইগুলো আপনি এই ভিডিও থেকে কালেক্ট করতে পারবেন। তো গাইস, আর কথা বাড়াবো না, চলুন শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি জিহাদ, আর আপনারা দেখছেন ওকে টেক বাংলার সঙ্গেই থাকুন। তো গাইস, আমি আপনাদেরকে আগে ফানি সাউন্ডগুলো শোনাবো, যে হাসির শব্দগুলো আছে এগুলো আপনাদের আগে শোনাবো। আপনারা দেখবেন, বুঝবেন যে আসলেই অমর ভাই এবং আবির ভাই তাদের ভিডিওতে এই সাউন্ডগুলাই ব্যবহার করে কিনা। গাইস, তারপর আপনারা বুঝে শুনে দেখে তারপরে ডাউনলোড করে নেবেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে, না হলে কিন্তু আপনারা ফানি সাউন্ডগুলো ডাউনলোড করতে পারবেন না। তার কারণ আমি ভিডিওর শেষের দিকে আমি আপনাদের বলে দেব এই মিউজিকগুলা বা এই সাউন্ডগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো গাইস, চলুন আগে আমরা এই ফানি সাউন্ডগুলো আগে শুনে আসি যে এইগুলাই অমর ভাইয়েরা ইউজ করে কিনা। उठाइए ना। चल हट। Oh no! Huh? গাইস, আশা করছি অমর ভাই এবং আবির ভাইয়েরা যে সকল ফানি সাউন্ড তাদের ভিডিওতে ব্যবহার করে সবগুলাই এখানে আপনারা পেয়ে যাবেন। তো গাইস, আমি এখন আপনাদের বলে দিতেছি কিভাবে আপনারা এই ফানি সাউন্ডগুলা ডাউনলোড করবেন। গাইস, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেছেন যখন ফানি সাউন্ডগুলা আমি আপনাদের প্লে করে শোনাইছি তখন কিন্তু সেই সাউন্ডগুলার নাম ডিসপ্লেতে লেখা উঠেছে। তো গাইস, আপনারা কষ্ট করে ওই নামগুলা লিখে লিখে ইউটিউবে সার্চ করে ইউটিউব থেকে আপনারা ফানি সাউন্ডগুলা ডাউনলোড করে নেবেন। গাইস, কেমন লাগলো আজকের ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেখতে পারেন। আর গাইস, পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।